আমি একটা আশা করছি ভালো মোটর লোডিং সেট আপ তৈরি করতে পেরেছি। দেখা যাক এখন ঠাকুরের ইচ্ছায় কেমন কি ভয়েস দিতে পারছি আমি জানি না, ভয়েসটা কেমন হয়। ভয়েসের উপরে উপেক্ষা করছে আমার পরবর্তী ভিডিওগুলো করা। আর আপাতত যদি ভয়েস খুব একটা বেশি আছে আমি ক্যামেরা থেকে নয়েজ রিডিউস করে দেওয়ার চেষ্টা করবো, ওটা -2 করলে আশা করি ঠিক হয়ে যায়। তো ভাইরা করে যাচ্ছেন জানি না, বলেছিল চা খেতে যাবে, এখন চা খেতে কোথায় যাচ্ছে সেটা আমি জানি না। আশা করছি মেবি ওই বাগানের ভেতরের দিকে একটা চায়ের দোকান আছে, ওইদিকে চায়ের দোকানে চা খেতে যাবে। আজকে সূর্যের প্রভাব ভালোই আছে।